তুমি কাকু গো এমতি আমার বয়স কি অত বেশি হইছে না কাকু আমার বয়স বেশি হইছে আমার তো আবার বিয়ে হরম যায় করবি আলার ফলায় গেলে কমবে ওরে বিরসিতে বিরসিতে আমার ঠ্যাং গেছে ব্যথ হইয়া আলার ফলারে পাই কই জামু পাই দে কই জামু কই জামু কোথায় জামু ঠিক করম মাথায় নষ্ট টাকা পাই কই আমি কই গেল এই শুকুর খারাপ যাইতে যাও কই এই যাইতেছে একটু কাম আছে একটু কমবে কাম আছে তুই টাহাম সুদে কাকুদের দিতে সুদে হে টাহা দিতে যাওয়ার কথা না তোর হ্যাঁ দিমার মতো টাহা পাম কই মুই কই ভাবি তোর পর যাই এক সপ্তাহ আমি ঘুরিয়ে তোর খুঁজতেই পাই না তুই আবার আমার দেখতে লইয়া হেই পর তুই এবার পলাম দারছ কি তুই টাহা দা নাকা আমার কাছে টাহা তো থাকতে হইবে মুই টাহা পাম কই মুই তোর ভাই নাকি আমি হের মন্দ হন মু আচ্ছা মুই যাই দিয়া মনে টাহা কোন সময় দিয়ে বিয়ে নে দিয়া মনে মতো টাহা হইলে মুই দিয়া মনে যাই দিয়েবি কোন সময় দিয়ে ভাই কয় আন ক আমার যাই কয় লাগবে আচ্ছা দিয়া মনে বিকালে যাই দিয়া মনে বিকেলে না তুই যাবি এই এক ঘন্টার মধ্যে যাবি যাইয়ে টাহা দিয়ে যাবি আচ্ছা যাবো মানে মন থাকে জানো আচ্ছা আচ্ছা মগু নামে দিয়ে একসের বদনাম খায় মোরা বলে সুদ খায় এই মানুষ একসের কয় মোরা কোন ব্যবসা খাই না বদনামের হিসেব বাদ দে ওই যে হেন না স্বপন মেয়েদের আবার 50 টাকা না চলে একই খাতায় দেছে লাভে টাটো কিছু কাকু ওর তো দেহাই পাই না কাকু ওরে পাইলে তো ওর ওই যে সুলাই দিমু আগুন বুঝছেন কাকু বলে গাড়ি কিনছে গাড়ি কিনছে হুনছি আমি বন্ধু আর তুই এবার না ওই স্বপন মেয়ে না ওই হয় দি কাকু ওই দি কাইলি হালার ফলা দি ওই ওই গাড়ি লিয়ে আইতে হয় হয় কাকু আন দি খারা রাখ মাথা গরম করে দেন দেখ টা হাল হয় কেমনে হয় কাকু আন আমি একটু না মুদি মুতু দেই গাড়ি চালাই ফিরে কিনে আর মে তুমি গাড়ি চালাই পারবা পারমু মে আরে না পারবে পারবে এক আকু ছোট কাল চালাই দে শেখা লাগবে মোর জামাই মোর একখান গাড়ি দেওয়ার কথা কইছে আর মোর একটু শেয়া লাগবে তুমি একটু নাম আরে আরে তুমি কোন সময় গাড়ি চালা না আমি দেখি না তুমি কেমনে গাড়ি চালাবো কেমনে গাড়ি চালাইতে নাম একটু নাম পারো তুমি পারো দে পারতে পারি চেষ্টা করব শিখতে হবে জামাই আগামি মাসে আমার মনে হয় পারবে না তুমি দেই এত দেও তাই নাম এই কোডে কেমনে মতি কাকু এই বিলে তোর ঠান্ডা বা জোর শিখাকু এই এই কাকু মুই পিছে বম আমার ধরাটা লাগে হ্যাঁ ধরা তিন তিনতে ধরা লাগে যদি পড়ে এই একটু ধরি ধরি তুমি ওইসের ওইসের দি খারাপ দাও আমরা একটু এই সামনে দিয়ে আইতে আসি এই খারাপ ইও এটা দি হয় না প্রবলেম করতে যাও তোমার দাও কই তো তোমার দাও কই জানি তাই পারো এ যখন মিয়া টানে সময় তো মনে আসলে না টা কয়টা দিয়া এইবার তাই গাড়ি আইনো বন্ধু আমার গাড়ি লই গেলে আমি তো এরম এর সুদ করে দেখি না জীবনে আলার ফলার আমার গাড়ি লই গেলে মতি হইছে হাই হইছে তা আমার ভাই একটু মত পারবো না তা আছে মুখ আর আয় না কাকু আজকে কোন দিকে যাইবেন কোন বাড়ি যাইবেন ওরে মতি তোর ধইবে না কোন গতি হারু দে না টান লে ব্যবসার টাকা দলে না কাকু হে তো দে নাই তা হ্যান্ড যা লাগবে না হাই তাই লন হেই বেরি যাই হ্যাঁ লন হেই দিক রাখ গেল লন এ মতি শুক্রের ইদ্দার কি গেলি হাই কাকু গেছালাম ওরে তো খুঁজেই পাইনি হেইয়ের পর পাইতে পাইতে যাইয়া এখানে পাইছি হ্যাঁ
কইছি তুই তাহলেই যাও না কা ওই আমার দরে এখন তাহা নাই তা সন্ধ্যায় আমি তাহলেই কাকুর লগে দেয়া হর মনে এই কথা আমার কইছে ও সন্ধ্যার পাঁচ মেরি তাহান মুয়ে হর তলার কাকু আমার তে হইবে মরি হারু কি ঘরে আছে না হে ঘরে নাই গেছে কই মোটে তো কই যায় নাই কই গেছে আহ মতি তুই বোঝো না এখন এই গতি তুমি কি হারুর বউ হারু আইলে কইও কাকু আইলে তাহার পানে তাহলেই যেন সন্ধ্যায় দেখা হরে ঠিক আছে আর তাহা পয়সা যদি লাগে হারু যেন না যায় তুমি যাই ঠিক আছে হ্যাঁ আচ্ছা গেলাম লও মতি লও তো এ কাকু হ্যাঁ শোনেন তুই আম্মে হারুর দি টাকা পয়সা দিতে চান না এখন হারুর বউরে দেখি আম্মে কইতেছেন টাকা পয়সা লাগলে হারুর বউ যে তুমি যাইও হ্যাঁ কা ওরে মতি তুমি বুঝবা না এখন গে গতি এর মধ্যে প্যাঁচ গোজ আছে আ বুঝি না কাকু আম্মের প্যাঁচ গোজ এ বোঝাবারও দায় হ্যাঁ তা চুপচাপ লগে হাঁটো তাও দাও সন্ধ্যার পাই মেরে তুই টাহা দিবি এখন দাদা তোমার লুচু কথা কাম হইবে না তুমি টাহা বাইর আরো মতি কয় সুদি মসজিদের টাকা খাওয়া কি এত সোজা মতি কি বুঝছে এখন এই গতি কাকু আমের গতি আর বোঝা বড় দায় কাকু ইরফানে যে টাহা আনলাম সুদে আইসে আমার রাস্তাঘাটে লঙ্গিদের টানাটানি করে আমি না খাই মরে যাব তাও কোন সুদে টাহা আনবো না আহ কপাল দেখলাম কি মহিলাকে তুই বেড়া লুঙ্গি চলা ধরছো শালা প্রেম করতে হইলে টাহা লাগবো সব লাগবো নইলে কত হইব না আর তো কিছুই পাইবি না যা কিছু কইছি বুঝতে পারছস আমি তো হালাই মাতাল তুই তো ঠিক আছ শালা ব্যবসার বোঝো কি ডৌয়াটা এখন তো দেখছো বেটা গো লুঙ্গি খুলতে মোর ঠিক মতো টাকা পয়সা না দেলে দেখবো যে কয়দিন পর নিচের আন্ডারও টাইনে খুললাম মতি কাকু আম্মে বুড়ো মানু আম্মে ওয়া কষ্ট হতে যাইবেন কা মুই আব্বে তো মানু আছুই মরে কইবেন মুই এবার ওয়া খোলার জম হায় যে বুঝলি তুই ইন্দুর মারে হ্যার মোজ দেখলি কওয়া যায় কাকু লজ্জা তো না না এই তুমি যা পড়লাম সব ফাপে চলাই মুই তোমার ভান তোমার দ্বারা যার ভান আইছি মোর 500 টাকা লাগবে মুই এবার আগামী সপ্তাহে তোমার দেই দিমন আমাতি ও কাকু এ নাতি খাইতে চাই দি মোর আতি এরে টাকা দিলে জলবে দি মোর ব্যবসায় লাল বাতি হায় কাকু দাদা শোনো মুই এতদিন ধরিয়া এই সুদের ব্যবসা সততার সাথে করতে আছি তোমারে মুই 500 টাকা দিতে পারি কিন্তু এক সপ্তাহ বাদে মোর 1000 দেওয়া লাগবে ভাইপ্য চিন্তা দেহ নে বাকি না মতি ওর নামটা লেখো খাতায় মোর নাম তোমার লেখা লাগবে না নানো কাটতে দিলাম এটা মোর নেওয়া লাগবে না
না না তুমি যাবা কোন কই বরে এটা কইতেরো সুদ খোর দেখছি কিন্তু তোমার মত সুদ খোর মোর বাপের জন্ম হই দেই আ তুই সুদ কাউকা সুদ কাউকা এটা ব্যবসা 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 না ব্যবসা এটা তোমার টাহা মারান লাগবে না কামে যাও কামে যাও আয় মুই যাই টানেতে আইছে এ বুড়ো খাড়াসটা তোমারে বেরামে দললে বললি এ হালা হালা দর দিবি না হালা হালা দর দিল দিল মার দর দিবি না দর দিবি না এ হালা হালা দিল মার দিল মার দর দিল দর দিব হালা হালা ভালোই মানাইছে শুক্র ভাই আপনি এখানে বসে কান্না করেন কেন আর বোন কইও না আর তোমার বাপের থেকে কিছু সুদের টাকা আনছিলাম আমি এই টাকার লাগে আমারে রাস্তাঘাটে আমার লঙ্গিতে টানাটানি করে যেই না পায় হেই না আমার অপমান অপদস্ত করে আমার আর কিছু ভাল লাগে না আমার ভাই আর কান্নাকাটি করেন না আসেন আপনার জন্য দেই আমরা কি করতে পারি নড়েন আমার মনে হয় চাই এখন লাভ হইব না খাই খাই টাকা পরে খাই টাকা ছাড়া কিছু বোঝে না খাই টাকা আর টাকা আমার মনে হয় এখন লাভ হইব না আর দেখি না আমি আমি এই সততার সাথে কিভাবে এই ব্যবসাটা করবো কদাই না কাকু এরকম সততা ব্যবসা করা যাইবে না মানুষের লাগে কাকু ওই দিয়ে আইছে শুক্র হালার ফালা কালকে সন্ধ্যায় টাহা দিয়ে যাওয়ার কথা এখন আর একদিন বাড়ছে আরো একদিনের সুদ বাড়ছে হারান ওনার গায়ে একটা হাত দেবেন না খবরদার ওনার গায়ে হাত দেবেন না আপনারা কি ব্যবসা শুরু করছেন আব্বা দুনিয়াতে কত ব্যবসা থাকতে আপনি কি ব্যবসা শুরু করছেন এটা একটা পাপের ব্যবসা না এই ব্যবসা মানে করে ইসলামে এই সুদের ব্যবসাটা রে নিজের মায়ের সাথে জিনার গুনের কথা বলা হয়েছে আপনি এই ব্যবসা করেন কেন আমি আসার পথে এই শুক্রবারে দেখলাম রাস্তার পাশে বইয়া কান্নাকাটি করতে বুঝি টাকা দেবে কিভাবে এই জন্য আহা জামাই তুমি বুঝবা না এর মধ্যে পেঁচ গোজা আছে বেড়া এমা তুমি ওই ওই জামারি লই ঘরে যাও তো আরে বাবা আমরা যে ব্যবসাটা করতে আছি কি মতি এটা সুদের ব্যবসা না এটা হচ্ছে ডিজিটাল ব্যবসা কি হ্যাঁ মতি তুই কোনটা কও হ্যাঁ মই তো এটাই কই আমি যেটা কর যাও মা তুমি জামারি লই ঘরে যাও বাবা দেখো তোমার এই পাপের ব্যবসার কারণে আমাকে সুদখোরের মেয়ে বলা হয় তোমার জামাই বলছে সে সুদখোরের মেয়ে নিয়ে সংসার আর করবে না তুমি কি চাও তোমার মেয়ে সংসার ভেঙে যাক বাবা তুমি এই পাপের ব্যবসাটা ছেড়ে দাও এই কারজন একটা গ্যারান্টি থুই দিয়েছেন এই সুদই ছাড়বেন না এবারে রিজিকটা নষ্ট হয়ে যাইতে আছে না আব্বা কোন জামাই থামো আমি আমার ভুল বুঝতে পারছি আমি সুদের ব্যবসা করব না মতি জামাই বাবা তুমি রাগইও না তুমি সুদ করে মাইয়ে বিয়ে করো নাই তুমি ভালো মানুষের মাইয়ে বিয়ে করছো এটার প্রমাণ আমরা দিন কি বা মতি আমরা সুদের ব্যবসা করব না আমি চাই না যে আমার মেয়ের সংসারটা ভেঙে যাক কোনো বাবাই চায় না শুক্র বাবা তুমি রাগইও না বাবা আমরা যা কিছুই করছি হয়তো আমরা অনেক অন্যায় করছি আমাদের জায়গা থেকে আমরা আসলে বুঝতাম না এখন অবস্থা যা ডিজিটাল ব্যবসা সুদের ব্যবসা এটা সবাই ডিজিটাল ব্যবসা মনে করে আমি ওই মনে করি ব্যবসা করছি কিন্তু আমি বুঝতে পারি না যে আমার কারণে মানুষের কত ক্ষতি হবে কি কও মতি হ্যাঁ মোরা পাল্লাই হেলাই মুখ গতি কাকু হ্যাঁ আমার এই চাকরি আমি লইছি পর হইতে কাকু মোর বউ দেখুন জিমায় আর ওই আসমুরো কয়টা হ্যাঁ শুন শুন আগে মোর ওই শুন শুন আগাওয়ার আগে কাকু আন মোরা ভালো হয়ে যাই আমি কি কন কাকু মুই তো ওইডেই কই মতি এখন তুই যেটা কও তা কাকু হলো আমরা ভালো হয়ে যাই
কি মজিদ ভাই আমার গাড়িটা কি বেচছে খাও ঠিক আছে তোমার গাড়ি খাই নে তোমার গাড়ি এই এই লো তোমার দেশম গায় ভালো লাগে ভাই এইজম গায় আমার আসল টাকাটা দিও আমার সুদের ব্যবসা লাগবে না আমি সুদের ব্যবসা ছাড়িয়ে দিছি আমি কিন্তু একটা কাম করছি জানো তোমার আসল টাকাটা লই এসেছি সুদের টাকা লই দেবা না তোমার দার দিম না তোমারে আমার এখনো বিশ্বাস হয় না কিন্তু জামাইরে আমার বিশ্বাস হয় আমি তাহারা জামাই দার দিম আচ্ছা দাও না কাকু আম্মার দার আমি চাকরি লওয়ার পর কাকু মোর বউ এখন জিমায় আসমুরে গয়ডা হ্যাঁ শুন শুন আগে কাকু ওই মোর শুন শুন আগে আর কাকু মোরা ভালো হইছে কাকু